ঘূর্ণিঝড় ইয়াসের একদিন পরে আকস্মিক কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে ফরিদপুরের ৬টি গ্রামের ২ শতাধিক বাড়িঘর। স্থানীয়রা জানিয়েছেন, সকালে নগরকান্দা ও সালথা উপজেলার ৬টি গ্রামে কালবৈশাখী ঝড় আঘাত হানে। এতে লণ্ডভণ্ড হয়ে যায় ২ শতাধিক বাড়িঘর। অসংখ্য গাছ ভেঙে পড়ে, ব্যাপক ক্ষতি হয় বিভিন্ন ফসলের। ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে অবস্থান নিয়েছেন অনেকে। স্থানীয় প্রশাসন তাৎক্ষণিকভাবে ক্ষতিগ্রস্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করছে। ক্ষয়ক্ষতি নিরূপণ করে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। জীবন রক্ষার জন্য আমরা চৈতলে বসে পড়ি, যাতে আমাদের কোনো জীবনটা আগে বাঁচে থাকে। আমরা প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে 10 কেজি চাল আর 1 কেজি ডাল দেওয়ার ব্যবস্থা করেছি। তালিকাভুক্ত করে আমরা জেলাতে পাঠাবো।